আচ্ছা চুপ করো, দেখা যাবে। এটা গিয়ার বক্স। এটা ফুলটা গিয়ার বক্স। আচ্ছা, এটা কিন্তু 4 হুইল গিয়ার বক্স। এটা 2 চাকা পেছনে শক্তি দেওয়া যাবে, সামনেও দেওয়া যাবে। সামনে 2 চাকা। হ্যাঁ, আপনি একসাথে 4টাও দিতে পারবেন। আচ্ছা, ঠিক আছে, ওটা হলো 4 হুইল গিয়ার বক্স। আচ্ছা, এই দেখেন এইটা দিয়ে সামনে শক্তি আর ওইটা দিয়ে পিছনে শক্তি। আচ্ছা, প্রথমে ইঞ্জিন থেকে শক্তি আসে আপনার গিয়ার বক্সে। ঠিক আছে, গিয়ার বক্স। হ্যাঁ, প্রথমে ফ্লাই হুইলের পর ওইখানে থাকবে প্রেসার প্লেট। প্রেসার প্লেটের মাঝে, ফ্লাই হুইল আর প্রেসার প্লেটের মাঝে থাকবে কি বলেন তো, ক্লাস প্লেট। শক্তি প্রথমে আসে আপনার ফ্লাই হুইল থেকে আসে প্রথমে ক্লাস প্লেট যদি মানে নষ্ট হয়ে যায় কিন্তু গাড়ি আগাবে না, কিছু হবে না। ঠিক আছে, ক্লাস প্লেট। তারপরে আসবে প্রেসার প্লেট আর ফ্লাই হুইলের মাঝে কিন্তু ক্লাস প্লেট আছে। এই প্রেসার প্লেটের আবার আছে সাথে একটা রিলিজ বেয়ারিং আছে। ছোট একটা বেয়ারিং আছে। ওটার কাজ কি? এটা ঘুরবে গাড়ি। আচ্ছা, ওই যখন ক্লাস পাড়া দেবেন না, তখন এই রিলিজ বেয়ারিং কি করবে, এই যে প্রেসার প্লেটাতে মাথা আছে দাঁতের মতো, এরকম সিস্টেম। হ্যাঁ, এই আবার এই রিলিজ বেয়ারিং ওইখানে চাপ দেওয়ার সাথে ব্রেক হয়ে যাবে, ক্লাস হয়ে যাবে। রিলিজ বেয়ারিং। আচ্ছা, তারপরে আসলো আপনার গিয়ার বক্সে এটা ম্যানুয়াল গাড়ি না, এর 3টে শেপ আছে, ইনপুট, আউটপুট, আর একটা আমার স্মরণ হইতেছে না। 3টে শেপ আছে। আচ্ছা, প্রথমে দেখেন গিয়ার বক্স, এটা কিন্তু গিয়ার বক্স ফুলটাই। হ্যাঁ, আচ্ছা, গিয়ার বক্স থেকে আমি ইনপুট শেপ আছে একটা, শেপ থেকে প্রথমে দেখেন এই শেপ আছে না, এটা শেপটার নাম কি জানেন? প্রোপেলার শেপ। দেখেন প্রথমে আপনার এই গিয়ার বক্স ইনপুট থেকে আউটপুট হয়ে যাচ্ছে সেই ইউনিভার্সাল জয়েন্ট। এটা ফার্স্ট, এখানে যেটা শক্তি পাস হবে এটা ফার্স্ট জয়েন্ট, ইউনিভার্সাল জয়েন্ট। ফার্স্ট না, আমি বললাম আর কি। আচ্ছা, এই ইউনিভার্সাল জয়েন্ট আপনার ইনপুট থেকে আউটপুট হয়ে গেল। এখানে দেখেন এটা বাইরে গেল, গিয়ার বক্সের বাইরে গেল না, এটা হলো ইউনিভার্সাল জয়েন্ট। আর এই যে এটা দেখতেছেন না, ওই শেপটা ওই যে এখান থেকে, এটা হলো প্রোপেলার শেপ। হ্যাঁ, প্রোপেলার শেপ। আর এইখানে ফুটা দিয়ে গ্রিস ঢুকায় কোনটা? এটা গ্রিস, এইটা দিয়ে গ্রিস ঢুকায় না? আচ্ছা, এটা আপনার দরকার হবে না, এটা দরকার। এটা হলো ইউনিভার্সাল জয়েন্ট আর এটা হলো প্রোপেলার শেপ। এখন দেখেন এইখানে ফির একটা জয়েন্ট আছে। এই জয়েন্টটার নাম কি জানেন? এই জয়েন্টটা, এটা জয়েন্টের নাম হলো স্লিপ জয়েন্ট। মানে অনেক গাড়িতে কিন্তু নাই, এখন যেগুলো নতুন গাড়ি বাড়িছে প্রায় দেয় স্লিপ জয়েন্ট। আপনার এটা এই যে প্রোপেলার শেপের কাজ কি, গাড়িটা যদি মানে উঁচু নিচা বাঁকা স্লিপ জয়েন্টটা থাকে, কোনো ভাঙার কোনো থাকবে না। এখানে বললো একটু হলো ওইখানে একটু বাঁকবে। ফার্স্ট কি হলো, এটা ইউনিভার্সাল জয়েন্ট, তারপরে এটা হলো প্রোপেলার শেপ, তারপরে স্লিপ জয়েন্ট, সেটা তো প্রোপেলার শেপ টোটালটাই। আচ্ছা শুনেন আমার কথাটা এখন বোঝেন। ক্লাস প্লেটের এইখানে, ক্লাস প্লেটের যেটা ট্রান্সমিশন গিয়ার বক্সের দিতেছে, ক্লাস প্লেটের সাথে থাকে প্রেসার প্লেটের সাথে থাকে রিলিজ বেয়ারিং, তারপরে ট্রান্সমিশন গিয়ার বক্স, তারপরে ইনপুট সব থেকে আউটপুট, এটা প্রথম হবে কি ইউনিভার্সাল জয়েন্ট, তারপরে হইলো প্রোপেলার শেপ, তারপরে এটা হলো স্লিপ জয়েন্ট। এইখানে কাজ শেষ। এখন বোঝেন, এই যে এটা দেখতেছেন না, এটা ইউনিভার্সাল জয়েন্ট। ঠিক আছে, এটা প্রোপেলার শেপ। মানে এইখানে দেখেন 4 হুইল গাড়ি, এটা কিন্তু সামনেও শক্তি দেওয়া যাবে, পেছনেও দেওয়া যাবে। আপনি পেছন দিয়েও চালাইতে পারবেন, আবার সামন দিয়েও চালাইতে পারবেন, ফিরে একসঙ্গে 2টা দিয়ে চালাইতে পারবেন। ঠিক আছে, মানে গিয়ারের ব্যবধানে এটা এখানে 4 হুইল আছে লেখা, সিস্টেম আছে, গিয়ার লিভার সাথে আরেকটা লিভার আছে, এটা 4 হুইল। ওটা সামনে দিতে পারবেন, পিছনে দিতে পারবেন, উভয় পাশেও দিতে পারবেন। ঠিক আছে, আর যখন আপনি এই যে 4 হুইল দেবেন তখন গাড়ির রানিং কম হবে, শক্তি বেশি হবে। আর যখন 2 হুইল দিয়ে সবসময় চালায়, 2 হুইল দিয়ে গাড়ির রানিং
বেশি হবে, শক্তি। আর আমাদের এক গিয়ার নাকি শক্তি বেশি থাকে। গাড়ি তো শক্তি আলা, শক্তি সে আরো শক্তি। আচ্ছা এক গিয়ারে থাকলে খালি শুধু কোনটা ঘুরবে, একটা ঘুরবে না তামানে ঘুরবে? আপনি যদি 4 হুইলে দেন, হ্যাঁ সব ঘুরবে, সব ঘুরবে। আর এক গিয়ারে যদি দিই, এক গিয়ারের কথা, এক গিয়ারে দিলে যদি 2 হুইল দেন 2টা করবে, আর 4 হুইল দেন 4টা করবে, যে কোনো গিয়ারে। ও আচ্ছা আচ্ছা, এই যে কোনো গিয়ারে সবই ঘুরবে, হ্যাঁ। খালি 4 হুইল দিলে সব সব, আর 2 হুইল দিলে একটা। ওইটাই আছে। ঠিক আছে। প্রপেলার শ্যাফট, হ্যাঁ বই মধ্যে আছে। স্লিপ জয়েন্ট, স্লিপ জয়েন্ট। তারপরে এই পেছে যান এখন। এই পেছে চলো। গিয়ার বক্স, এই যে যেটা ফুটবলের মধ্যে দেখতেছেন, এটা আছে না ডিফারেন্সিয়াল, ডিফারেন্সিয়াল গিয়ার বক্স। ডিফারেন্সিয়াল গিয়ার বক্স কি এটার নাম? ডিফারেন্সিয়াল। আচ্ছা, এই যে এটার নাম কি জানেন? এই যে এটার নাম, এর নাম হলো অ্যাক্সেল। অ্যাক্সেল, এই যে এইটা হ্যাঁ অ্যাক্সেল। অ্যাক্সেলের বিয়ারিং নষ্ট হইছে। অ্যাক্সেল, আচ্ছা এই অ্যাক্সেলের বেয়ারিং এটা বলা যাবে না। তারপরে আপনার হচ্ছে এটা হলো এই যে চাকার ভিতরে এটা ড্রাম আছে, ড্রাম ব্রেক, ব্রেক, হ্যাঁ ড্রাম ব্রেক। তারপরে এখানে আছে হুইল সিলিন্ডার একটা আছে। তারপরে এটা চাকা, হুইল বা চাকা। এটা এটা হুইল ফুয়েল ট্যাঙ্ক। আরো আছে সাসপেনশন, এলে পরে দেখেন। আরে বেগ হইছে কি? মোহাম্মদ সুজন মিয়া। আচ্ছা আচ্ছা, আপনি অটো মেকানিকের? অটো মেকানিক। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, অনেক অনেক শুভকামনা।